তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু অনেক সুন্দর একটি ভেহিকলস আমরা দেখতে পাচ্ছি। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে একটি স্কুল বাস। ওয়াও বন্ধুরা, এর কিন্তু কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। ওহো হো হো হো। হ্যালো গাইস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর আমরা চলে এসেছি অনেক সুন্দর একটি প্লেজে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা একটি বিলের ধারে চলে এসেছি। আর এইখান থেকে কিছু ভেহিকলস কালেক্ট করে তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিব। তো গাইস লেটস গো। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের সামনে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ভেহিকলস। ওহো হো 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 এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটি নাইস কালারফুল একটি সাইকেল। ওয়াও নাইস একটি সাইকেল। এই বাইসাইকেলটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। তোমরা দেখতেই পাচ্ছ নাইস কালারফুল গর্জিয়াস লুক। আর এর হুইলগুলা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও নাইস, অনেক সুন্দরভাবে গেট আপ সেট আপ করা। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি সিট রয়েছে হ্যান্ডেল। ওয়াও ফ্রেন্ডস, এইটাকে কিন্তু আমরা অবশ্যই আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। আর এভরিওয়ান তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে কিন্তু রয়েছে অনেক সুন্দর নাইস একটি বুলেট ট্রেন। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল এবং গর্জিয়াস লুক রয়েছে। এবং 6 হুইলের একটি বুলেট ট্রেনকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। আর এইটাকে কিন্তু আমরা এখন আমাদের বাস্কেটের মধ্যে নিয়ে নিব। দেন চলো গাইস দেখি সামনে কি আছে। ওয়াও ফ্রেন্ডস, কত সুন্দর একটি ট্যুর বাস কিন্তু এই জঙ্গলের মধ্যে পড়ে আছে। ওহো হো হো হো। তো এভরিওয়ান তোমরা দেখতেই পাচ্ছ নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে গ্রিন এবং ব্ল্যাকের সাথে। কত সুন্দর কালার কম্বিনেশন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওয়াও ফ্রেন্ডস দেখো, এইটারও কিন্তু 6 হুইল রয়েছে। তো বন্ধুরা এটা হতে পারে একটি চিপ প্লাস্টিক, তারপরে কিন্তু এর গেট আপটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এইটাকে কিন্তু আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনে এগিয়ে যাব। তো গাইস সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে আগাতে না আগাতেই কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি একটা ভেহিকলস উল্টো হয়ে পড়ে আছে। আর এই ভেহিকলসের কালার কম্বিনেশনটা তোমাদের সাথে আমি অনেক সুন্দরভাবে এটাকে ইন্ট্রোডিউস করে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ একটি ইয়ারবাসকে কিন্তু আমরা পেয়ে গেছি। আর এইটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক এবং হোয়াইট কালারের মধ্যে নাইস কালারফুল একটি ইয়ারবাস। ওয়াও ফ্রেন্ডস দেখো, এর কিন্তু রয়েছে 3টি হুইল আর এর সুন্দর 2টি রয়েছে স্টিকার। ওহো হো হো। তো বন্ধুরা এটাকেও কিন্তু আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো গাইস আমরা সামনে এগিয়ে যাব। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি স্পোর্টস মোটর বাইককে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। ওহো হো হো হো। তো এভরিওয়ান তোমরা দেখো কত সুন্দর একটি ব্ল্যাক কালার এবং অরেঞ্জের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। আর এই স্পোর্টস মোটর বাইকটি কিন্তু অনেক সুন্দর। ওয়াও ফ্রেন্ডস, এইটাকে আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে নিয়েছি। তো গাইস চলো সামনের দিকে এগিয়ে যাব। তো সামনের দিকে আগানোর আগে কিন্তু আমরা এই পাশে আরেকটি ভেহিকলসকে দেখতে পাচ্ছি, একটি কলার পাতার মধ্যে রয়েছে। হো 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 ফ্রেন্ডস দেখো কত সুন্দর একটি আর্মি জিপ। ওয়াও গাইস, এটা হচ্ছে একটি অনেক সুন্দর রিয়েলিস্টিক একটি আর্মি জিপ। আর এইটাকে কিন্তু আমরা অবশ্যই কালেক্ট করে নিব। আর তোমরা দেখতে পাচ্ছ একটি রিয়েলিস্টিক আর্মি জিপকে, আর এর হুইলগুলো কিন্তু অনেক মোটা। ওয়াও ফ্রেন্ডস দেখো। ওহো হো হো হো। তো এভরিওয়ান এটাকেও আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো বন্ধুরা চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর একটি ভেহিকলস। আর এটা হচ্ছে একটি স্কুল বাস। ওয়াও ফ্রেন্ডস দেখো নাইস কালারফুল একটি স্কুল বাস। ও ইয়েস। তো বন্ধুরা এর কিন্তু 4টি হুইল রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটি স্কুল বাসকে আমরা কালেক্ট করে ফেলেছি। তো ফ্রেন্ডস এটাকে আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা সামনের দিকে আগাতে না আগাতেই কিন্তু এই ঝোপটার মাঝে দেখতে পাচ্ছি একটি ভেহিকলস রয়েছে। আর এইটা হচ্ছে একটি পুলিশ কার। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুলিশ কারকে আমরা কালেক্ট করে ফেলেছি। তো এর কিন্তু 4টি হুইল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর নাইস কালারফুল এবং রয়েছে সাইলেন্স বাতি, রয়েছে স্পিকার, আরও কত কিছু রয়েছে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, অনেক অসাধারণ। আর গাইস এইটার সাথে তোমাদের ইন্ট্রোডিউস করতে না করতে কিন্তু সামনে আরেকটি হেলিকপ্টার আমরা দেখতে পাচ্ছি। আর এই হেলিকপ্টারটাকে কিন্তু আমরা এখন নিয়ে নিব এবং এটাকেও তোমাদের সামনে ইন্ট্রোডিউস করব। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফানি মডেলের একটি হেলিকপ্টার। তো বন্ধুরা এর 4টি যে পাখা রয়েছে, ছোট বড় 4টি পাখা তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে একটি ফানি মডেলের হেলিকপ্টার। আর এইটাকে কিন্তু আমরা আমাদের কালেক্টিং বক্সে নিয়ে নিব। দেন আমরা সামনে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ অসাধারণভাবে কিন্তু ভেহিকলসগুলো এখানে আমরা পেয়ে যাচ্ছি এই ঝোপঝাড়ের মাছ থেকে। আর এইটা কিন্তু অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি জাম্পার কার। আর এই জাম্পার কারটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ জাম্পার কারের যে হুইলগুলো অনেক বিগ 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 বিগ। ওহো হো। তো ফ্রেন্ডস এখানে কিন্তু স্টার্টিংয়ে রয়েছে এবং রয়েছে 2জন বসার জায়গা। আর এটাকে দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ওয়াও। তো এই অফলাইনের এই জাম্পার কারটাকে কিন্তু অবশ্যই আমরা কালেক্টিংয়ে নিয়ে নিব। তো গাইজ চলো সামনে এগিয়ে যাব। তো সামনে এগিয়ে যাচ্ছি এবং এই পাশে দেখতে পাচ্ছি একটি জোকার মাস্ক। ফ্রেন্ডস দেখো কত সুন্দর একটি জোকার মাস্ক। আর এইটাকে কিন্তু অবশ্যই আমরা কালেক্ট করে নেব। তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ জোকার মাস্ককে। ওয়াও।
তো ফ্রেন্ডস এটাকে কিন্তু আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলবো। তো আমরা কালেক্ট করে ফেলেছি, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো গাইস আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটি ভেহিকেলস। ওয়াও, কত সুন্দর গর্জিয়াস লুক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি রেসিং কার। ওহো হো হো হো। তো এই রেসিং কারটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করবো বন্ধুরা। আর এই রেড কালার এবং সিলভার কালারের মধ্যে যে রেসিং কারটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু অসাধারণ একটি ভেহিকেলস। ওয়াও। তো বন্ধুরা এটাকেও কিন্তু আমরা এখন কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো ফ্রেন্ডস কালেক্ট করে নিয়েছি, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো গাইস আমরা সামনের দিকে আগাতে না আগাতেই কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি আরেকটি ভেহিকেলস, আর এইটা হচ্ছে একটি পুলিশ কার। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুলিশ কার। তো এটা কিন্তু একটি সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি পুলিশ কার। বন্ধুরা দেখো কত সুন্দর কালার কম্বিনেশন করা, অনেক গর্জিয়াস লুক রয়েছে। তো ফ্রেন্ডস এটাকেও কিন্তু আমরা এখন কালেক্টিং বক্সে নিয়ে নিব। তো বন্ধুরা এটাকে আমরা কালেক্টিং বক্সে নিয়ে নিয়েছি, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো গাইস দেখো কত সুন্দর আরেকটি ভেহিকেলসকে আমরা পেয়ে গেছি। ওয়াও। তো গাইস দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি কনস্ট্রাকশন মিক্সচার ট্রাক। ওহো হো হো হো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি কনস্ট্রাকশন মিক্সচার ট্রাককে, আর এই কনস্ট্রাকশন মিক্সচার ট্রাককে কিন্তু আমরা এখন তোমাদের সামনে অ্যাটাচ করে দিচ্ছি। ওয়াও। তো বন্ধুরা এটাকে আমরা একটু কাটিং হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি নাইস কালারফুল একটি কনস্ট্রাকশন মিক্সচার ট্রাক, আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আর এটা কিন্তু ফুল রয়েছে একটি ইয়েলো কালারের সাথে। আর বন্ধুরা এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর এই লোয়ার পার্টে ব্ল্যাক কালার রয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর এর উইলগুলা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, রেড কালার এবং হোয়াইট কালারে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। তো ফ্রেন্ডস এইটাকেও কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন আমরা সামনে গিয়ে যাব। তো গাইস এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘাসের মধ্যে রয়েছে দুইটি ভেহিকেলস, আর এগুলা কিন্তু মিনি হতে পারে, কিন্তু এর গেট আপ সেট আপ কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একটি পুলিশ বাস। ওয়াও, কত সুন্দর এবং অনেক গেট আপ সেট আপ অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটাকে কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিয়েছি, দেন তারপরে যে আরেকটিকে সুপার বাইকটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি, আর এই সুপার বাইকটাকেও কিন্তু এখন আমরা এইটাকেও রেখে দিব। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এটাকেও আমরা রেখে দিয়েছি। তো গাইস আমাদের এই বাস্কেটটা কিন্তু ফুল ভর্তি হয়ে গেছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবে, এবং আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা এটা বলতে না বলতে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছ আরেকটি সিএনজি অটো। ওয়াও, নাইস কালারফুল গর্জিয়াস লুক, তোমরা দেখতে পাচ্ছ একটি আই লাভ ইন্ডিয়ান সিএনজি অটো এটা। ওয়াও ফ্রেন্ডস দেখো গ্রিন এবং ইয়েলোর সাথে রয়েছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এই লোয়ার পার্টটা রয়েছে অনেক সুন্দর একটি ব্ল্যাক কালারের। ওয়াও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ ভেহিকেলস, আর এটাকেও কিন্তু আমরা এখানে কালেক্ট করে ফেলেছি। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।